হাস্যকর কিছু ফ্রিজ দেখার জন্য রেডি হয়ে যান। নাম্বার 1, যাকে ডিম ভেবে ভুল করবেন না যেন, এটা হচ্ছে গুগলের ডিম ফ্রিজ। নাম্বার 2, এই ফ্রিজটা হাসি দেখে তো আমি ক্রাশ খেয়ে গিয়েছি, আপনারা গিয়েছেন কি? নাম্বার 3, এই ফ্রিজের ভিতরে আপনার কাপড় শুকাতে পারবেন। मारो मुझे मारो मारो मुझे मारो। নাম্বার 4, কোকোলার ড্রিঙ্কস খাওয়ার জন্য এসে পড়েছে কোকোকোলা ফ্রিজ। নাম্বার 5, এটা ফ্রিজ নাকি গোরস্থানের জায়গা বুঝতে পারছি না।